হ্যালো এভরিওয়ান, তোমাদের সামনে আবার নিয়ে এলাম একটা প্রোডাক্ট রিভিউ। এটা হচ্ছে একটা ওয়াশিং মেশিন, ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিন এলজির। এটা আমি লাস্ট ইয়ার ডিসেম্বরে পারচেস করেছি, 25 ডিসেম্বর অফারে ছিল। আর প্রোডাক্টটাও 22রই প্রোডাক্ট, এই অগাস্ট কি সেপ্টেম্বরটা লঞ্চ করেছিল। আর এটা একদম ফুললি অটোমেটিক, সেটা রিভিউ তোমাদের সামনে দিচ্ছি। আর আমি মনে করি 2-3 মাস পরে জিনিসটা ভালোভাবে বোঝা যায়, তখনই তার রিভিউটা দেওয়া উচিত। আর কিনলাম আর দিয়ে দিলাম, সেটা তো ঠিক নয়। এটা কিন্তু কোনো পেইড প্রমোশন নয়, এটা আমি নিজে পারচেস করেছি, তার জন্য তোমাদেরকে বলছি। তোমাদের যদি মনে হয় তোমরা এটা পারচেস করতে পারো। আর আমি মনে করি কি ফ্রন্ট লোড হোক আপার লোড হোক, এটার কোনো ডিফারেন্স হয় না। তো যাই হোক, এখানে বিভিন্ন রকম অপশান তোমরা দেখছো। সয়েল লেভেল মানে কতটা নোংরা আছে, পিপার সাউন্ডের, দেন ওয়াটার লেভেল তোমরা কতটা দিতে চাও সেই বুঝে তোমরা দেবে। ওয়াশিং টাইম কতক্ষণে দিতে চাও সেটা রয়েছে, রিন্স কতক্ষণ করতে চাও সেটা রয়েছে, দেন স্পিনের অপশান রয়েছে। আর প্রোগ্রামে অনেক রকম অপশান আছে কেমনভাবে তোমরা কাপড়টা ধুতে চাও। তো এই হচ্ছে মোটামুটি খুব সিম্পল, আর সবাই এটা ইউজ করতে পারবে। তো এটা একটা খুবই ভালো বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট। এটা আমার পড়েছিল 24,000। এখন এটা প্রাইস কত আছে আমি জানি না, আমি আগেই বলেছি আমি অফারে কিনেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। বাই।